ঠাকুরের সম্মুখে শ্রীযুক্ত কেদার চাটুর্যের সঙ্গে তিনি শব্দ ব্রহ্ম সম্বন্ধে কথা করিতেছেন। দক্ষিণেশ্বরবাসী এই অনাহত শব্দ সর্বদা অন্তরে বাহিরে হচ্ছে। শ্রীরামকৃষ্ণ, শুধু শব্দ হলে তো হবে না, শব্দের প্রতিপাদ্য একটি আছে। তোমার নামে কি শুধু আমার আনন্দ হয়? তোমায় না দেখলে, খুব ইম্পর্টেন্ট, তোমায় না দেখলে 16 আনা আনন্দ হয় না। শুধু নামে তো হয় না, দেখতে হয়, তাকে অনুভব করতে হয়। এখানে এই যে তখন দক্ষিণেশ্বরের বাসী বলছেন ওই শব্দই ব্রহ্ম, ওই অনাহত শব্দ। তিনি নিজের মতো আলোচনা করে যাচ্ছেন বেদান্ত। এখানে খুব সংক্ষেপে একটু বলতে হবে এই শব্দ ব্রহ্ম জিনিসটা কি। যে শব্দ ব্রহ্ম, দক্ষিণেশ্বরবাসী যিনি বেদান্ত চর্চা করেন, কেদার চাটুর্যের সঙ্গে কথা বলছেন, শ্রীরামকৃষ্ণ তাকে ঠিক করার চেষ্টা করছেন, কিন্তু ভদ্রলোক ঠিক মানছেন না, যার জন্যে ঠাকুর তারপর বলছে ও বুঝেছ এ ঋষিদের মত, দিয়ে বলছেন ঋষিরা শ্রীরামচন্দ্রকে কিভাবে দেখেছিলেন। আপনারা নিশ্চয়ই পড়ে থাকবেন যারা কথা মতো নিয়মিত পাঠ করেন। কতটা বুঝেছেন না বুঝেছেন জানা নেই, কিন্তু আমরা যখন পাঠ করছি এটা আমার দায়িত্ব একটু ব্যাখ্যা করে দিই। শব্দ ব্রহ্ম, এটা এই ধারণাটা বেদেই এসে যায়। হিন্দুদের সমস্ত সবকিছু বেদে গিয়ে দাঁড়ায়, কিন্তু বেদে ঠিক পরিষ্কার এই শব্দটি আসে না, ভাবটি আসে। আমরা যারা বেদ শুনছেন ওখানে দেখবেন এটা আসে, খুব নাম করা মন্ত্র, যে চত্বারি ওয়াক পরিমিতা বলে বলছেন বেদে, বলছেন 4 রকমের ওয়াক। ওয়াক শব্দটা এখানে খোলা শব্দ, যেখানে শব্দ সাইলেন্স সব মিলিয়ে ওয়াক, স্পিচ। কিন্তু স্পিচ আমরা যেভাবে বলছি, ওয়াক যেভাবে বলছি, জিনিসটা তার থেকে বেশি কমপ্লিকেটেড। তার মধ্যে বলছেন যে এর মধ্যে যে তার 4টি পদ, তার মধ্যে 3টি পদ চাপা থাকে, শুধু একটি পদ মানুষ ব্যবহার করে। যে বলছেন গুহা ত্রিণী নিহিতা নেঙ্গয়ন্তী তুরিয়ম বাচো মনুষ্যা বদন্তি। মানুষ চতুর্থটা দিয়ে বলে। বেদে এটা পরিষ্কার করে বলার নেই, কিন্তু যারা ভাষ্যকাররা তারা এটা পরিষ্কার করে দিয়েছেন। আর পরে পরে ভাগবত আদিতে, আর পরে যে হিন্দু দর্শন এসেছে সেখানে পুরো পরিষ্কার করে দেওয়া হয়েছে যে পরা, পশ্যন্তি, মধ্যমা, বৈখরি, এই 4টে হচ্ছে স্পিচ। যে যদি আপনি শব্দ জিনিসটাকে নেন, যে ওয়াক যেটা বলছেন, ওয়াককে যদি শব্দ রূপে দেখা হয় তখন বলছেন 4টে স্টেট, পরা, পশ্যন্তি, মধ্যমা, বৈখরি। আমরা যে কথাগুলো বলছি এটা হলো বৈখরি। যে কোনো কথা যখন বলা হয় এটা বৈখরি। তো বৈখরির পেছনে একটা সূক্ষ্ম থাকে যেটাকে বলা হয় মধ্যমা। জপ যখন করেন, যে আপনারা খুব নাম করা শুনে থাকবেন, ঠাকুর যখন বলছেন সন্ধ্যা গায়ত্রীতে লওয়া হয়, গায়ত্রী ওঙ্কারে দিয়ে যোগীরা নাদ ভেদ করে সেই পরম ব্রহ্মের দর্শন করেন, সাক্ষাৎ করেন। এই যে বৈখরি, বৈখরিটা হলো যেন সন্ধ্যা বন্দন করছেন, যেখানে মন্ত্র আদি সব রয়েছে। জপ যখন শুরু হয় বৈখরিটাকে পেরিয়ে মানুষ মধ্যমা স্টেজে চলে আসে। মধ্যমাটা হলো আপনি যখন জপ করেন, আপনি লক্ষ্য করবেন যদি একটু বেশি করে জপ করেন, কিছু না হোক 1000 4 5 যদি করেন এক টানা, দেখবেন জপ করার সময় আপনার গুরু নির্দেশ দিয়েছেন যে জিহ্বা যেন না নড়ে। কিন্তু দেখবেন জিহ্বা নড়তে চায়, জিহ্বা যদি নাও নড়ে, দেখবেন জিহ্বার যে ডান দিক বাঁ দিকটা আছে ওটা না একটু একটু কম্পন, স্পন্দন হতে থাকে ওখানে। এগুলো নার্ভ সেন্টারের জন্য হয়। নার্ভ সেন্টারগুলো অ্যাক্টিভ রয়েছে,
মানে মধ্যমা কাজ করছে। মধ্যমাকে যদি সাইলেন্স আপনি করতে পারেন, ঠিক ঠিক জব শুরু হয় যখন এই মধ্যমাকে যখন আপনি সাইলেন্ট করে দেবেন। এই জীবের যে হালকা করে নড়ছে, আসলে কি আমাদের ভেতরে যে একটা ভোকাল কর্ডগুলো এটা নড়তে থাকে, খুব হালকা নড়তে থাকে। ওটা যদি কোনো রকমে আটকে দেওয়া যায়, তখন জব অনেক ফাস্ট হয়ে যায়। এখন যেটা আপনার ধরুন, একটা কথার কথা বলছি, ১০৮ বার করতে যদি ৫ মিনিট লাগছে, যদি ওই স্তর পেরিয়ে যায়, তাহলে ১০৮ জব করতে আপনার ৩০ সেকেন্ডও লাগবে না। ঘর করে বেরিয়ে চলে যায়। কারণ ফিজিক্যাল মোশন বন্ধ হয়ে গেছে কিনা? মধ্যমাকে যখন আপনি পেরিয়ে গেলেন, এবার চলে এলেন আপনি পশ্যন্তি, যেখান থেকে সমস্ত শব্দ উঠছে। সেইখানে ওই অবস্থায় পৌঁছে গেলে তখন ওঙ্কার ধ্বনি সবসময় শোনা যায়। এই যে বলছেন অনাহত, এটাকে বলে অনাহত, যেটা আহত হননি। আমরা যে শব্দগুলো ধরুন এই যে বলছি শব্দ, তো এই যে একটা সাইলেন্স রয়েছে, সেটা টুকরো হয়ে গেছে। স ব দ শব্দ, এগুলো হচ্ছে আহত, এটা বলছে অনাহত, ফ্ল্যাট সাউন্ড। যখন ওইটাকে ভেদ করে গেলে তখন সেই শব্দ ব্রহ্ম স্টেটে পৌঁছে যায়। শব্দ ব্রহ্ম হলো যেখানে সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড যখন একটা অবস্থায় আছে, কিন্তু এটাও পরমাত্মা নন। এইটাকে ভেদ করে, নাদ ভেদ করে ঠাকুর বলছেন, তখন পৌঁছে যাচ্ছে পরমাত্মাতে। খুব সহজ ভাষায় যদি আমরা বলি, ঈশ্বর আছেন, তিনি যখন বলছেন চাইছেন সৃষ্টি হোক, স অকাময়ত, তিনি ইচ্ছা করলেন। এই যে স অকাময়ত, এই যে ইচ্ছাটা করলেন, শব্দ, শব্দের ফলে দুটি রূপ হয়ে যায়। একটা হয়ে গেল এই যে তার ইচ্ছা, যেটাকে আমরা ইংলিশে আইডিয়া বলি। দ্বিতীয় হয়ে গেল শব্দ, যেটা শব্দ রূপে আসে। এই যে কলম, কলম শব্দ। একটা হলো পেন অ্যাজ এন আইডিয়া, আইডিয়া রূপে, আরেকটি হলো শব্দ রূপে। পেন একটি শব্দ, শব্দটা কিন্তু ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে এই শব্দের পেছনে যে আইডিয়াটা রয়েছে। এখন আমাদের যারা ছিলেন ঋষিরা, তাদের বক্তব্য যে সৃষ্টি যখনই হয়, সমস্ত শব্দ একসঙ্গে বেরিয়ে চলে আসে। অর্থ হলো যে আপনি যখন একটা বাড়ি, ফাঁকা মাঠে আপনি একটা বাড়ি করছেন, কি একটি জঙ্গল আছে, সেখানে একটি বাড়ি করছেন, জঙ্গলটাকে কেটে সেখানে একটা বাড়ি করলেন, লোকে বলবে এখানে জঙ্গল ছিল, এখন একটি বাড়ি হয়েছে। একটা জিনিস যখন সৃষ্টি করছে, যে কোনো জিনিস সৃষ্টি, এই যারা আমার পরম বই যদি পড়ে থাকে, পরম বইতে ট্রেন নিয়ে এই একই জিনিস নিয়ে আলোচনা করা আছে। তো একটা পেন, আগে ফাউন্টেন পেন ছিল না, ডট পেন তো আরোই ছিল না, একটা নতুন জিনিস সৃষ্টি হলো, একটা আইডিয়া এলো, আইডিয়াকে কার্যে পরিণত করা হলো, পেন হলো। ভগবান এভাবে করেন না। ভগবানের যখন সৃষ্টি, শব্দ ব্রহ্ম, যেটা হচ্ছে যত ধরনের শব্দ হতে পারে আর যত ধরনের যে ভাব হতে পারে, এইটার হচ্ছে সমষ্টি। ফলে শব্দ ব্রহ্মকে খুব উচ্চ সম্মান দেওয়া হয়েছে। এখন এই যে খুব নাম করা একটি রয়েছে মৈত্রী উপনিষদ, আপনার নাম শুনে থাকবেন, মৈত্রী উপনিষদ। ওখানে প্রথম যেন বলে যে পরিষ্কার করে এসছে শব্দ ব্রহ্ম, অশব্দ ব্রহ্ম। এখন ব্রহ্মের আগে অনেকগুলো শব্দ লাগানো হয়, যে সগুণ ব্রহ্ম, নির্গুণ ব্রহ্ম, সাকার ব্রহ্ম, নিরাকার ব্রহ্ম, আবার সেই সাক্ষাৎ অপরোক্ষাৎ ব্রহ্ম। তার সঙ্গে রয়েছে শব্দ ব্রহ্ম, অশব্দ ব্রহ্ম। আমরা যতগুলো দর্শন আছে, ঋষিরা যেভাবে যেভাবে জিনিসটাকে দেখেছেন, সেটাকে আমি খুব সহজে আপনাকে ব্যাখ্যা করে যাচ্ছি। শব্দ ব্রহ্ম থেকেই সৃষ্টি হয়, ভগবান সৃষ্টি করেন না, সৃষ্টি শব্দ ব্রহ্ম থেকে হয়। কিন্তু যারা বেদান্ত একটু শুনেছেন, আমাদের গীতা আদি শুনেছেন, আপনারা দেখবেন বলেন যে সৃষ্টি শক্তি করে, কি ভগবান মায়ার শক্তি দিয়ে
মায়ার মাধ্যমে সৃষ্টি করেন। এই মায়াটাই কিন্তু শব্দ, কারণ শব্দ ব্রহ্ম থেকেই সৃষ্টি হচ্ছে, কিন্তু শব্দ সত্য, সেই জন্য শব্দ ব্রহ্মটা ঠিক ঠিক মায়া না। এখন এই মৈত্রী উপনিষদ এই জিনিসটা বলেন যে শব্দ ব্রহ্মকে আগে জয় করে তারপরে সেই অশব্দ ব্রহ্মতে যেতে হয়। অশব্দ ব্রহ্ম মানে যেখানে রয়েছে কমপ্লিট সাইলেন্স। এই সাইলেন্সটা পরা পশ্যন্তি মধ্যমার সাইলেন্স না, এই সাইলেন্স যেখানে কোনো ভাব নেই, কোনো শব্দ নেই। আহ, আমি যেটা বলছি এতটা কঠিন কিছু না, মানে এতটাও কঠিন কিছু না। এই যে পরম ব্রহ্ম, বেদান্তে যেটা ডিস্টিংগুইশ করছেন শব্দ ব্রহ্ম পরম ব্রহ্ম, পূর্ব মীমাংসা পরম ব্রহ্ম বলে কোনো কিছুকে মানে না। ব্যাকরণ কিন্তু খুব ইন্টারেস্টিং, ওনারা বলেন এই শব্দ ব্রহ্মটাই হচ্ছে পরম ব্রহ্ম। দেখছেন কতগুলো স্টেজে এসে যাচ্ছে। এই শব্দ ব্রহ্ম জিনিসটা এত সহজ নয়, কিন্তু যারা আপনারা আগে আগে কথামৃত পড়েছেন আপনার মনে হচ্ছে বাহ কি সুন্দর কথা, জিনিসটা কিন্তু রীতিমতো ডিপ। শব্দ ব্রহ্ম আর পরম ব্রহ্ম, যেটা হিন্দুদের যে বাস্তবিক যে ধর্ম, সেখানে ওরা মানবেই না পরম ব্রহ্ম বলে কোনো কিছু। শব্দ ব্রহ্ম শেষ কথা, কারণ বেদে যেটা বলেছেন, বেদ হলেন শেষ কথা, বেদ হচ্ছেন শব্দ ব্রহ্ম। সেই জন্য বেদে যাবতীয় যা কিছু আছে যজ্ঞ স্বাধ্যায় তপস্যা, এটাই শেষ কথা। এটাই কিন্তু ঋষিরা করতেন, যজ্ঞ স্বাধ্যায় তপস্যা, ঋষিরা এক্স্যাক্টলি এটাই করতেন। কিন্তু যখন বেদান্ত এলো, যে বেদান্তটাকে যারা বনে জঙ্গলে যে ঋষিরা থাকতেন, যাদের বেশি শিষ্য আদি ছিল না, যারা গভীর সাধনায় যেতেন, তারা কিন্তু এই জিনিসটাকে দেখলেন যে না, শব্দ ব্রহ্মের একটি সীমা রয়েছে, সেই সীমার পারে হলেন পরম ব্রহ্ম। এখন এনারা যে বলছেন যে বৈয়াকরণরা বলছেন যে সচ্চিদানন্দ যেমন হচ্ছে সৎ চিত আনন্দ, যেমন এটা হচ্ছে সেই যে ব্রহ্ম, তার যে দিক এক একটা, রামানুজাচার্য সচিত আনন্দ এটাকে গুণরূপে নিচ্ছেন, ঠিক তেমনি ব্রহ্মের যে গুণ এটা হলো শব্দ ব্রহ্ম। শব্দ ব্রহ্ম যা, ব্রহ্ম তাই। অর্থ হলো যে শব্দ ব্রহ্ম হলো শেষ কথা বৈয়াকরণদের মতে, শব্দ ব্রহ্ম হলো শেষ কথা মীমাংসাদের মতে। একমাত্র এই যে বেদান্ত এরা এটাকে মানে না, এনারা বলেন যে না, শব্দ ব্রহ্মাতি বর্ততে। ঠাকুর বেদান্ত মতের, ঠাকুর এটাই বলছেন যে নাদ ভেদ করে ওম যেটা অ উ ম, অ উ ম যে ধ্বনিগুলো বেরিয়েছে অ উ ম, এই তিনটে ধ্বনির মধ্যে সমস্ত শব্দ বাঁধা, নাম নামই অভেদ। সেই জন্যে সমস্ত শব্দের মধ্যে সমস্ত বস্তু বাঁধা, সমস্ত শব্দ, সমস্ত বস্তু, সমস্ত ভাব, এই মিলে শব্দ ব্রহ্ম। এই শব্দ ব্রহ্মের প্রথম অভিব্যক্তি হচ্ছে নাদ।